मॉर्निंग एवरीवन, वेलकम बैक टू माय वर्ल्ड। आज अनेक दिन पर इच्छे करलो निजेर जोन्नो किछु करी, आर सेटा भाबते गिएई मने हलो एकटा हेयर मास्क बानिए फेली जेटा हबे सम्पूर्ण न्याचारल। आमार बागानेई रयेछे एलोवेरा गाछ, घन सबुज पातार भितरे जमे रयेछे जेल, তাই কটা পাতা কেটে নিলাম। সবুজ পাতার উপরের অংশটা ছুরি দিয়ে পাতলা করে কেটে নিলেই ভেতর থেকে বেরিয়ে পড়বে থকথকে জেল। চামচ বা ছুরি দিয়ে চেঁচে নিলাম জেলটা। আমি যে হেয়ার মাস্কটা বানাচ্ছি তার প্রধান উপকরণ হলো অ্যালোভেরা জেল। হেয়ার মাস্কের তৃতীয় উপকরণ হলো কলা। বেসিক্যালি এটা একটা বানানা হেয়ার মাস্ক। চুলের স্বাস্থ্যের জন্য কলা খুবই উপকারী। এই মাস্কে আমি সমস্ত ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করেছি। কলার উপর একে একে মিশিয়ে নিলাম অ্যালোভেরা জেল, 2 টেবিলস্পুন মধু ও 2 টিস্পুন নারকেল তেল। সমস্ত ইনগ্রিডিয়েন্ট ভালো করে মিশিয়ে নেব, তারপর মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। মিক্সিতে ব্লেন্ড করার পরও অনেক সময় লাম্প থেকে যেতে পারে, আর তাই প্যাকটাকে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে, কারণ লাম্প থাকলে সেটা চুলে আটকে যেতে পারে। মাস্কটা লাগানোর আগে শ্যাম্পু করে নেওয়া দরকার, সেটা আমি আগেই সেরে নিয়েছি। হেয়ার মাস্ক এখন রেডি। আমি চলে এসেছি আমার স্টুডিওতে, একটা কভার শিট পরে নিয়েছি যাতে মাস্কটা গায়ে লেগে না যায়। এরপর চুলের সেকশন ধরে ধরে, এক্ষেত্রে একটু মোটা মোটা সেকশন নিলেও অসুবিধা নেই, সেকশন ধরে ধরে ভালো করে মাস্কটা লাগিয়ে নিতে হবে। হেয়ারে মাস্কটা লাগানোর পর এরপর একটা খোঁপা মতো করে নিতে হবে।
দেখো আমার কিছুটা হেয়ার মাস্ক বেঁচে গেছে। এরপর একটা শাওয়ার ক্যাপ দিয়ে আমি পুরো হেয়ারটা কভার করে নেব। বেঁচে যাওয়া হেয়ার মাস্কটা দিয়ে কি করবো তাই ভাবছিলাম, অবশেষে অভিষেককে বসিয়ে দিয়েছি চেয়ারে, ওর মাথাতেই অবশিষ্ট হেয়ার মাস্কটা লাগিয়ে নেব। মাথাতেও পরিয়ে দিয়েছি একটা শাওয়ার ক্যাপ। মাস্ক লাগানোর পর আধ ঘন্টা সেটা মাথায় রেখে দিতে হবে, তারপর ভালোভাবে পরিষ্কার জল দিয়ে হেয়ার ওয়াশ করে ফেলতে হবে। খেয়াল রাখতে হবে হেয়ারে যেন কোনো পার্টিকলস না থেকে যায়। এরপর একটু হেয়ার সিরাম লাগিয়ে নিতে হবে। তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টও করো। তাহলে দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই তোমরা ভালো থেকো।